হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। গত ৩ মাস ধরে এই মেশিনটি আমাকে সার্ভিস দিয়ে যাচ্ছে। তো এখন আমার মেশিনটাও টায়ার্ড, আমিও টায়ার্ড। তো ভাবছিলাম কয়েকদিন আমরা দুজনেই বিশ্রাম করব। তো তাই আমি এই মেশিনটাকে পার্লারে নিয়ে আসলাম অয়েলিং ম্যাসেজের জন্য। যারা এই মেশিনটিতে তেল কিভাবে দেয় জানেন না, আমার ভিডিওটি মূলত তাদের জন্যই। অন্যরা প্লিজ ইগনোর করবেন। তো মানুষ বললেন আর মেশিন বলেন, যত তেল দিবেন তত ভালো সার্ভিস দিবে, আর যত ভালো তেল দিবেন তত আরো ভালো সার্ভিস দিবে। তাই উন্নত মানের তেলটাই দেওয়ার চেষ্টা করবেন, এবং ওটা মানুষের ক্ষেত্রেও সেম। আপনি যত সার্ভিস ভালো চাইবেন আপনাকে ততই পে করতে হবে। তো দেখুন কিভাবে ওয়েলটা করছি। এখানে গাড়িতে যে মোবিলটা দেয় আমি সেই মোবিলটা ইউজ করছি। মনে করে খাওয়ার আগে নিডেলটি খুলে নেবেন, তাহলে আর কোনো রিস্ক থাকবে না। মেশিন ক্লিন এবং ওয়েলিং করা শেষ আমার। এখন সব পার্টস বাই পার্টস জয়েন করে নেব। তো আজকে এই পর্যন্ত।